কবি নির্মলেন্দু গুণের একটা কবিতা আমি আবৃত্তি করছি, আমার খুব প্রিয় একজন কবি, প্রিয় একজন সাহিত্যিক। আমি ছোটবেলা থেকে তার কবিতাগুলো চর্চা করি, কেন জানি আমার খুব ভালো লাগে নির্মলেন্দু গুণের লেখা। নির্মলেন্দু গুণের যে কবিতাটা আমি আবৃত্তি করছি সেটার নাম হচ্ছে অনন্ত বরণ বিধি। মৃত্যুর পর তোমরা আমাকে কংসের জলে ভাসিয়ে দিও, যদি শিমুলের তুলু হতাম বাতাসে উড়িয়ে দিতে বলতাম, কিন্তু আমার দুর্ভাগ্য আমি বাতাসের চেয়ে হালকা নই। আমাকে তোমরা কাঠের আগুনে পুড়িয়ে ফেলো না, কিংবা মাটি খুঁড়ে কবর দিও না আজিমপুর বাবরানিতে। বর্জ্য পদার্থের মতো আমি চাই না মাটিতে মিশে যেতে। মৃত্যুর পর তোমরা আমাকে কংসের জলে ভাসিয়ে দিও, যাতে জলপথে ভাসতে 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 আমি পৌঁছতে পারি পৃথিবীর নবনব দেশে। জাপান সাগরের মালবাহী জাহাজের সাথে পাল্লা দিয়ে আমি ঢেউয়ের চূড়ায় ভেসে বেড়াবো প্রাণহীন রাজহাঁস। তার আগে ডান দিকে ঘুরে আমি একটু বিশ্রাম নেব সিডনি বন্দরে, যদি সেখানে হঠাৎ মৈত্রী দেখা পাই। ভারত বনাম নিউজিল্যান্ডের একদিনের ক্রিকেট ম্যাচ দেখতে আমি দুদিনের জন্য থামবো ডুনে দিনে। এক রাত্রির জন্য ইচ্ছে আছে সাইগন নদীতে যাওয়া, রেট্রিভারে রঙিন মাছের সঙ্গে খেলা করবো একদিন। একদিন লস এঞ্জেলসে হঠাৎ চুম্বন হয়ে ভেসে উঠবো এক প্রিয় দর্শনী রাসিমার হাসি মাখা মুখের লজ্জায়। তারপর কোনো এক গভীর নিশীতে আমি ধরা পড়ব ক্যালিফোর্নিয়ায় সানডিয়াগোর বৃদ্ধ জেলের জাল। বলিভিয়ার জঙ্গলে ক্ষিপ্র চিতার হরিণ শিকার দেখব একদিন। একদিন পেরুর অরণ্য ঘেরা নির্জন দ্বীপে যাব। একদিন অলিভিয়ার সোনালী দাঁতের হাসি দেখার জন্য ভাসতে ভাসতে চলে যাব এল সালভাদোরে। আমার আফ্রিকান বন্ধুদের দেখতে দক্ষিণ আটলান্টিকের জলে ভেসে ভেসে আমি কেপটাউন আর এডেন বন্দর ছুঁয়ে কয়েক দিনের জন্য যাব ঘানা, জিম্বাবুয়ে আর জাম্বিয়ায়। তারপর নিউ ইয়র্ক বন্দরের পথে আমি একটু জিরিয়ে নিব নিউ ফাউন্ডল্যান্ডের তুষার শীতল সবুজ শ্যাওলার নিচে। বাল্টিমোর মেরিল্যান্ড হয়ে পুরবীর হারানো স্মৃতি টানে শুধু এক রাত্রির জন্য আমি যাব ফিলাডেলফিয়ায়। অ্যান্টার্কটিকায় যখন পেঙ্গুইন পাখিদের সঙ্গে দেখা হবে আমি তাদের কাছে বলবো আমার যাত্রাপথের গল্প। তাদের আমি আবৃত্তি করে শোনাবো আমার কবিতাগুলো, তাদের আতিথিয়ে মহা আনন্দে কাটিয়ে দেব কয়েক বছর। হ্যাঁ, আমি ইউরোপেও যাব ভাসতে বুদাপে রাইন দানিও ভলগা লেনার জলে ভাসতে ভাসতে আমি পৌঁছাবো দূর প্রাচ্যে খাবার ভস্কে সাইবেরিয়ায়। ভেঙে যাওয়া সোভিয়েত ইউনিয়ন আর আমার দুভাষিকা সুন্দরী লেনা দুবরা ভয়স্কার কথা ভাবতে ভাবতে মেঘের মশারি টানিয়ে বৈকাল হদের জলে দিব দীর্ঘ ঘুম। জাগব না যতক্ষণ না ইস্তাফিলের সিঙ্গার ধ্বনিতে গলতে শুরু করে অনন্ত বরফ বিধি, যতক্ষণ না পদার্থের বিক্রিয়া স্থল ভাগ স্থান করে জল ভাগের সঙ্গে। ধন্যবাদ।